আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই চ্যানেল গ্রিন প্রোটেক্টেজ। আজকে আমি আপনাদের সামনে যেই পাখির খাঁচাটা ছবিটা নিয়ে ভিডিওটা নিয়ে আসলাম, সেটা হলো যে একটা 24-48 উচ্চতা 3 ফিট একটা পোর্টেবল খাঁচা, এবং এই খাঁচাটা আপনার খুবই স্ট্রং এবং দেখতে খুবই ভালো হয়েছে, এবং আমাদের ওয়ান অফ দ্য বেস্ট কোয়ালিটির মধ্যে এটাও একটা কোয়ালিটি যে, এবং দেখতে খুবই সুন্দর হওয়া একটা খাঁচা। আমার এই খাঁচাটা পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। সব পোর্টেবল খাঁচা আসলে এত সুন্দর হয় না, কারণ হলো যে মেজারমেন্টের ব্যাপার আছে এবং লম্বার ব্যাপার আছে। আর এটা কমপ্লিট ভাবে পোর্টেবল, কারণ হলো এটা ট্রের পার্ট থেকে শুরু করে এবং উপরের সবকিছু পার্টগুলো একদম পারফেক্ট ভাবেই আপনার নাট স্ক্রু সিস্টেম করে নেওয়া, যার জন্য খাঁচাটা খুবই সুন্দর হয়েছে। এবং ওয়েটটাও বেশি, 31 কেজি এটার ওয়েট। এবং এটার প্রাইস আবারও বলে দিচ্ছি, এটার যে প্রাইস হয়েছে প্রাইসটাও অনেক হাই, কারণ এই খাঁচা অনুযায়ী আপনার এটার প্রাইস বেশি। ব্রিডিং ডোর থাকছে দুই পাশে দুইটা, এবং আপনার দুই পাশে দুইটা ব্রিডিং ডোর, এবং হলো যে আপনার 10x10 করে দুইটা দরজা দেওয়া আছে। এবং এটার ফ্রেমে রয়েছে 10 নম্বর তার, এবং সাপোর্টে রয়েছে প্রতি 2 ইঞ্চিতে 12 নম্বর তার, যার জন্য আপনি 14 তারটা চাপ দিয়ে বাঁকা করা পসিবল না আপনার পক্ষে। এবং নিচের তলাটা সম্পূর্ণ 12 দিয়ে তৈরি করা, এবং আপনার দেখতে পাচ্ছেন এইরকম প্রতি 2 ইঞ্চিতে একটা করে 12 নম্বর তার দিয়ে সাপোর্ট দেওয়া, যার জন্য খাঁচাটা খুবই স্ট্রং হওয়া। এবং আমরা 14 তার দিয়ে কেজি আমাদের 220 টাকা কেজি, এবং এটার ওয়েট 31 কেজি, এবং আপনার এর দাম আসে 6000, আপনার এটার নাট স্ক্রু সহ 6900 টাকা, এবং ট্রে সহ এটা আপনার লাস্ট একদম ফিক্স রাখা যাবে 7000 টাকা। এই একটা খাঁচা আপনার অনেক দাম, কিন্তু এই খাঁচাটা আপনার দেখতে খুবই সুন্দর। এবং এই খাঁচাটা আপনারা অনলাইনে দেখেন সাধারণত, এটা যদি অন্য একটা কালার রং করা হইতো তাহলে বুঝতে পারতেন যে এই খাঁচাটা কত সুন্দর। আমি যদি এটা কালারটা অন্য একটা রং করতে পারতাম, তাহলে সেই ক্ষেত্রে ভাই তো এটা রং ছাড়া নিচ্ছে, সেই ক্ষেত্রে আপনার এই খাঁচাটা ওইরকম দেখা যাচ্ছে না। কিন্তু এটাতে এই যে দেখতে পাচ্ছেন সবগুলো নাট স্ক্রু সিস্টেম করে নেওয়া, এবং আপনারা চাইলে এগুলো নাট স্ক্রুগুলো খুলে আবার নিজেরা ফিটিং করে নিতে পারেন। এটা অনেকে কলোনি হিসেবে ব্যবহার করতে পারেন। অবশ্য এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে মধ্যে পার্টিশনে নিতে পারেন। সম্পূর্ণ এটা আপনাদের উপরে, আপনারা যেভাবে চান সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো। ওয়েটে নিতে হবে কেজি 220 করে, ওয়েটে যা আসবে প্রাইস তাই হবে 14 তার দিয়ে, এবং 12 নম্বর তার দিয়ে 195 টাকা কেজি। এবং আপনারা চাইলে এইসব খাঁচা তৈরি করে নিতে পারেন আমাদের থেকে। আবারও বলছি, এটা প্রায় 7000 টাকা পড়বে এই খাঁচাটা। এবং আপনারা যারা এই খাঁচাটা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এই হলো মোবাইল নাম্বার। প্রথম নাম্বারটা আমার কাছে থাকে, প্রথম নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দ্বিতীয় নাম্বারটা আমার ভাইয়ের কাছে। এই হলো আমাদের টোটাল ভিউ, আপনাদেরকে দেখাচ্ছি। সরো তো খাঁচাটা আপনারা একটু দেখেন। এটার তলার পার্টটাও পর্যন্ত আপনাদের পোর্টেবল করা। এই যে আপনাদেরকে দেখেন, এটার ভিতরে এটা আলাদা একটা পার্ট, এই যে ট্রের পার্ট আলাদা, সম্পূর্ণ ট্রের পার্ট আলাদা, এবং সাইডে দিয়ে যেন ট্রে না পড়ে সেই ক্ষেত্রে আপনার এটা এভাবে সুন্দর করে সেট করা। এগুলো দিয়ে ট্রে বের হওয়া পসিবল না, এগুলো সবগুলো নাট স্ক্রু সিস্টেম করে না সবগুলো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এইসব খাঁচা অর্ডার করতে চান, আপনাদের কাস্টমাইজ খাঁচা তৈরি করে দেওয়া যাবে, কিন্তু আমাদের সময় বেশি দিতে হবে, কারণ পোর্টেবল খাঁচার অর্ডারটা আমরা খুব কম নিই, কারণ হলো আমরা এই পোর্টেবল জগতে নতুন এবং আমাদের টাইমটা অনেক বেশি লাগে, যার জন্য এর আগেও লকডাউনে কিছু অর্ডার ছিল, যার জন্য একটু টাইম বেশি লেগেছে, কারণ ওই অর্ডারগুলো আমরা আসলে কমপ্লিট করতে পারিনি। যে পাশে যে স্কোয়ার বারগুলো, যে বারগুলো আছে লোহার 1/2 ইঞ্চি বার, এইগুলো পাওয়া খুব টাফ ছিল আপনার লকডাউনে। তো যার জন্য আমাদের কিছু অর্ডার এখনো 2-4টা অর্ডার পেন্ডিং এ রয়েছে, ওগুলো শেষ করে দিচ্ছি আস্তে আস্তে। ভাইয়েরও খাঁচাটা একটু লেট হয়েছে দিতে, তো উনি টাইম দেওয়ার কারণে আমার আলহামদুলিল্লাহ খাঁচাটা সুন্দর হয়েছে, আমারও পছন্দ হয়েছে খাঁচাটা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।